বার্থডেটা দেখলে কিভাবে আমরা সেলিব্রেশন করলাম। তো এখন গিফট আনবক্সিং এর পালা। তো তোমরা দেখে নাও আমরা কি কি গিফট পেয়েছি। আমরা একটু আগেই সব গিফটগুলো খুলে দেখে নিয়েছি, তাই এরকম অবস্থা। তো তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে গিফটগুলো, কি কি গিফট পেয়েছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো দেখো, প্রথমেই যেটা দেখাবো সেটা হচ্ছে একটা স্টিলের এই ছোট্ট রকম একটা থালা, ঠিক আছে? তারপর এই একটা বাটি, এই যে একটা কাঁসার থালা, এই যে আরেকটা কাঁসার থালা, এই যে আরেকটা কাঁসার থালা, আর একটা, এই যে আরো একটা, তারপরে রয়েছে আরো একটা স্টিলের থালা, আরো একটা, আর এই বাটিটার সাথে একটা চামচ। বসো, এখানে বসো। তারপরে ওই কাঁসার বাটির সাথে সেট করা ছিল এই বাটি দুটো, এই একটা গ্লাস, এই দুটো গ্লাস, টোটাল 3টে গ্লাস। সব থেকে বড় গিফট, সোনামায়ের থেকেও অনেক বড়, এই একটা বড় থালা যেটাকে পুষ্পপত্র বলে। তো এটা আমার এক ননদ না কি যা আমাকে দিয়েছে, আমাকে না মানে আমাদের মাকে দিয়েছে, সোনামাকে। তো গিফটটা সব থেকে মানে ভালো, সবার খুব পছন্দ হয়েছে। থ্যাংক ইউ তোমাদেরকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। এরপর দেখো, এই একটা কফি মাগ, যেটার মধ্যে তুমি হরলিক্স, দুধ, কফি যা ইচ্ছে খেতে পারো। আর একটা খুব সুন্দর মগটা দেখো, এই দেখো কাঠটা খুব সুন্দর। জানি না কে দিয়েছে, এগুলো দেখে রাখা সম্ভব না। এরপর আরো একটা কফি মগ, এটাও খুব সুন্দর। এরপর রয়েছে একটা মিল্টনের টিফিন বক্স, যেটা বড় হলে কাজে লাগবে, স্কুল যখন যাবে তখন টিফিন নিয়ে যেতে পারবে। সোনামায়ের ড্রেসের পালা। প্রথমে যে ড্রেসটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা গরমের থেকে শীতের দিনে পরে বেশ আরাম হবে, গরম হবে। দেখো এই ড্রেসটা এই আউটার করা আছে, আর এই মধ্যেও ড্রেসটা পরাতে পারি, এটাও ভালো লাগবে। বাইরে আওয়াজ করিস না। এরপর আছে এই একটা ড্রেস, শর্ট ড্রেস যেটা দেখো। এরপর এই একটা ড্রেস, এই যে একটা ড্রেস, এটা মিঠাই, বাদাম মিঠাইকে দিয়েছে। এই যে আর একটা ড্রেস, এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের একটা ফ্রেন্ড দিয়েছে। এরপর আরো একটা এই যে ড্রেস, খুব সুন্দর ড্রেসটা, এটা দিয়েছে আমার এক কাকা শ্বশুর। এই যে একটা ড্রেস, এটা বলতে পারবো না কে দিয়েছে। এই যে আরো একটা ড্রেস, এই যে একটা ড্রেস কটনের, এগুলো গরমের দিনে পরতে খুব আরাম হবে। এই যে একটা, কালারটা খুব সুন্দর। এই যে দেখো একটা ড্রেস, এই ড্রেসগুলো গরমে খুব ভালো পরার জন্য। এই যে দেখো, এই যে একটা ড্রেস। তারপর এই যে একটা। তো এবার ড্রেসের পালা শেষ, এবার দেখো আর কি কি আছে।
দেখো এই যে একটা সফট টয়েস। তো এগুলো আর খুলে দেখালাম না, তোমাদের এমনি দেখালাম। দেখো তোমরা এমনি বুঝতে পারবে। এই যে আরো একটা রেড কালারের, এই যে আরো একটা, এটা আমার পিসো দিয়েছে। এই যে আরো একটা, এটা দিয়েছে আমার তোমাদের দাদা ভাইয়ের দুই বন্ধু মিলে এটা দিয়েছে। এরপর আছে এই যে স্টাডি টেবিল, এই যে একটা বল, বুঝেছো? এই যে একটা কি বলে গাড়ি, এটা হচ্ছে সোনামায়ের হচ্ছে মামা দিয়েছে সোনামাকে। এগুলো পেয়ে সোনামা খুব খুশি। হচ্ছে সোনামার সব থেকে ফেভারিট, এটা হচ্ছে দিয়েছে সোনামার মাসি ঠাম্মি। এটা সবার খুব পছন্দ হয়েছে। থ্যাংক ইউ। তো তোমরা তো দেখলেই গিফটগুলো, তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই লাইক করে শেয়ার করে কমেন্ট করে আমাকে জানিয়ে দিও তোমাদের কেমন লেগেছে ভিডিওটা। আর তোমরা কী ধরনের কি ভিডিও চাও আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, তাহলে আমার বুঝতে অনেক সুবিধা হবে যে তোমরা কীরকম ভিডিও দেখতে চাইছো। থ্যাংক ইউ।